হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো আজকে আমরা আনবক্স করব একটা পর্দা, যেটা আমরা এনেছিলাম ফ্লিপকার্ট থেকে। যেহেতু আমি এটা অলরেডি ওপেন করে রেখেছি, তো চলো দেখাচ্ছি পর্দাটা কেমন এসেছে। এই হচ্ছে আমাদের পর্দা, আর এটার প্রাইস নিয়েছে প্রায় 400 টাকার কাছাকাছি। তো চলো এটাকে আনবক্সিং করে দেখি।